আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমার হৃদয় ভরা ভালোবাসা নেবেন। আমি সৈয়দ মহিউদ্দিন বাবু ওরফে কার বাবু। আজকে নিয়ে আসলাম BMW বাংলাদেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য। এটা 5 সিরিজ 2016 মডেল এবং 2017-এর মাঝামাঝিতে রেজিস্ট্রেশন BMW 5 সিরিজ। যারা 5 সিরিজ পছন্দ করেন তাদের জন্য। এটা ভেজে ইন্টেরিয়র, ভিতরে বিস্কিট কালার যাকে বলে, সানরুফ এবং সিট মেমোরি এবং ওই যে কথা একটা এত পরিমাণ অপশন আমি নিজেও কনফিউজ, বিশ্বাস করেন। আর লক আনলক এই আর কি চাবি BMWর, এটা লক আনলক এই ইত্যাদি আর কি, দুইটা চাবি আছে। বন্ধুরা যারা আছেন, ভিডিওটা যারা দেখতেছেন আমার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। তাহলে কি হয়, প্রত্যেকদিন যে গাড়িটা আমি দিচ্ছি সেটা আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। যা কাজের কথায় চলে আসি, এটা 2016 মডেল রেজিস্ট্রেশন 2017-তে, সিসি 2000, টুইন টার্বো এবং সিট মেমোরি, ভিতরে বেস কালার, সানরুফ অনেক কিছুই আছে। আসুন ভিডিওটা দেখি, আর ভিডিও শেষে অবশ্যই আমি দাম বলতেছি ইনশাল্লাহ। আসুন। বন্ধুরা ভাইরা যারা দেখতেছেন, যারা BMW পছন্দ করেন তাদের জন্য 5 সিরিজ অবশ্যই সুন্দর। এটা বলার কিছু নেই। অল বডি সেন্সার আপনারা দেখতেই পাচ্ছেন, 4টা সেন্সার আছে বডিতে এবং লাইট ক্লিনার সহ সব কিছুই আছে। আপনারা দেখতেই পাচ্ছেন লাইট ক্লিনার সহ, এটা লাইট ক্লিনার বলে এবং ওয়াশ করার জন্য। টায়ারগুলো খুবই ভালো অবস্থায় আছে, 4 টায়ার একদম নতুন টায়ার আছে, বলার কিচ্ছু নেই, আপনার বলার সুযোগ পাবেন না ইনশাল্লাহ। আর দেখতেই পারতেছেন, এটা তো জানেন যে আমি কোনো রকম অ্যাক্সিডেন্ট গাড়ি বেচি না, তারপর আপনারটা আপনি চেক করে নেবেন। আমার এই সব বিষয়ে কোনো মাথা ব্যথা বা টেনশন নাই। আপনারটা আপনি যেইভাবে খুশি চেক করে নিন। সিট মেমোরি এবং এখনও ওয়াশ সার্ভিসিং করা হয় না, দেখতেই পারতেছেন যে ওটা ময়লা আছে সিটের ভিতরে, এগুলো ক্লিয়ার হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। টোটাল দেখা যাচ্ছে ক্লিয়ারভাবে, দেখাচ্ছে এই কারণে যেন ভুলগুলো না থাকে। আপনি বারে দেখে নেবেন যেন ভুলগুলো যেন না হয়। গাড়িগুলো খুবই সেন্সিটিভ এবং আপনারা চাইলে সব ধরনের ব্যবস্থা নিতে পারবেন। এটা এক্সট্রা লকার আছে, এটা তো আছে, আপনারা দেখতেই পারতেছেন, এখানেও আছে। আপনারা চাইলে এটা লক করে রাখতে পারবেন, সব ব্যবস্থা আছে। সেফটির অনেক ব্যাপার, পিছনে অনেক সময় ফ্যামিলি থাকে তো বোঝা যায় না, এই কারণে হয়তো বা। পাশে আছে আমার কাশেম সামনে আসো, আমার কাশেম পাশে, এবং লাইট আছে দেখতেই পাচ্ছেন, ডাবল ডোরের সাথেও লাইট আছে এবং এক্সট্রা লাইটও আছে। আপনারা চাইলে ইউজ করতে পারবেন সব ধরনের। এই গাড়িগুলো খুবই সেন্সিটিভ এবং আপনারা দেখে নেবেন। আমার কাছ থেকে নেন না, যার কাছ থেকে নেন আপনি দেখে নেন, কোনো সমস্যা নেই। যার কাছ থেকে আপনি গাড়ি নেন দেখে নিন, এখানে স্টের ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে। এটা 5 সিরিজের গাড়ি। আপনার BMW যারা দেখতেছেন ভালো করে খেয়াল করবেন, যারা BMW পরিবার এবং মার্সিডিজ পরিবার। আমার কাছে মার্সিডিজ আছে 2টা, এখন BMW আছে 1টা, টোটাল 3টা আছে জার্মান গাড়ি, টোটাল 3টা জার্মান গাড়ি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ধরো রিমোটটা ধরো। এটা হচ্ছে কাভারটা, বডি কাভারটা আপনারা পাচ্ছেন, সাথে বডি কাভারটা পাচ্ছেন, কারণ বুঝতেই পারতেছেন অরিজিনাল বডি কাভার সারা গাড়ির সাথে যে এটা আসছে এইটাই। এবং পিছনে এবং নিচে ব্যাটারি অপশনগুলো আর কি, সাইডে যদি কিছু রাখতে চান সেই ব্যবস্থা এবং ইত্যাদি অনেক কিছুই আছে। এটা অটো ডোর লক, এবং অনেক কিছু আছে পাওয়ার এখানে। এটা কিন্তু অটো ডোর লক। আপনারা হয়তো বা আমি বলিনি কথা, ডোর লকটা অটো, আপনাকে দেখায় দেয়, দেখলে বুঝবেন। এই যে দেখেন, এই যে আবারও দেখছেন, খেয়াল করেন, অটো ডোর, এক গার্ড ডোর, ও টেনে নিয়ে যাবে। এইটাই দেখাই দিয়েছি বারে যেন ভুলগুলো যেন না হয় আপনাদের। হ্যাঁ, আর এটা টুইন টার্বো, এখানেও কাভার আছে জানালার গ্লাসের।
সব কিছুই আছে, ওই নিচে উপরে সব জায়গায় আছে, লেগে গেছে দেখতে পারতেছেন যে অটো ডোর লক সহ সব কিছুই আছে। তারও কাছে উডেনের ভিতরে আরেকটা পার্ট আছে, দুইটা পার্ট আছে এখানে দেখাই যাচ্ছে, একটা পার্ট আছে ভিতরে আরেকটা পার্ট দেখছেন। অটো, সব ডোর অটো, বলার কিচ্ছু নেই। টায়ার রিম, এটা টুইন টার্বো, BMW টুইন টার্বো। আমি কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি বেছি না, তারপর আমার ভুল হইতে পারে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করালন, দয়া করে আপনি নিজে স্যাটিসফাই হওয়ার পরে তারপর গাড়ি নিয়েন। আপনার দরকার হলে এক্সিকিউটিভ মডেলস বাংলাদেশের যে কোনো কোম্পানি তাদের কাছে আপনি চেক করান, আমাদের কোনো সমস্যা নেই, সব কিছু আছে দেখতে পারতেছেন। এটা 2000 সিসি টুইন টার্বো, এটা হর্স পাওয়ার ডাবল ক্ষমতা, উপরে হিট প্রুফ লাগানো আছে, এটা হর্স পাওয়ার ডাবল ক্ষমতা, এটা বুঝতে পারতেছেন। ইঞ্জিন 2000 হলে 4000 অটোমেটিক চলে যায়। দেখালাম, আরো কিছু বাকি আছে মনে হয় তো নাই, লাগাই দিলাম। হ্যাঁ লাগাও, ভালো করে লাগা দাও, চাপ দাও, লেগে গেছে। ব্রেকে পাড়া দিলাম, পুশ স্টার্ট। এটা কিন্তু টিপটনিক গিয়ারটা নেই, কারণ এটা টার্বো আছে, তো টার্বো সিস্টেমটা আছে। এটা কত কিলো চলছে? 31,079 কিলো, 31,079 কিলো চলছে টোটাল, 31,079 কিলো চলছে। হ্যাঁ, এখানে আপনার অনেক কিছুই আছে, অপশন দেখে নেবেন, অনেক অপশনই আছে এখানে। তারপর ছেলে তারপরে মন মতন সাজায় নেবেন, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না। আপনার ছেলে এটা লক করেও রাখতে পারবেন, চাবি থাকে, একটা ছোট চাবি থাকে, আপনি যেটা পার্সোনালিটি যদি কিছু থাকে সেটা আপনি রাখতে পারবেন। যাক, আমরা ব্যাগে চলে যাই, সামনে না গিয়ে, ও সরি আমি সামনে চলে আসছি। এটা আপনি দেখ, তুমি গাড়ির সামনে যাও, সেন্সারের সামনে যাও। আপনি দেখতে পাচ্ছেন যে ও গাড়ির সাথে আসছে বিধায় সেন্সার শো করতেছে। তুমি গাড়িটা টাচ করো, ওই যে গাড়ি যে টাচ করছে, ঠিক আছে, এই টাচের এটা চলে আসছে, আপনি দেখেন সেন্সার কাজ করতেছে। আসো সামনে চলে আসো, দেখতে পাচ্ছেন সামনে চলে আসছে, অটোমেটিক ক্লিয়ার। দামের ব্যাপারে চলে আসবার দেরি করবো না, সব কিছু শো করতেছে, দেখছেন ওই যে শো করতেছে, ও সামনে চলে আসছে, ক্লিয়ার। আমরা এবার দামের ব্যাপারে চলে আসবার দেরি করবো না, অনেক দেখালাম, এবার দামের ব্যাপারে চলে আসবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা দেখুন BMW 5 সিরিজ 2016 মডেল, 2017 মাঝামাঝি রেজিস্ট্রেশন, সিসি 2000 টার্বো, টুইন টার্বো, এবং ডোর লক অটো, একডোর পাওয়ার, এবং সিট মেমোরি, ভিতরে বেজ কালার, সানরুফ, আরও অনেক অপশন আছে, সেটা আপনারা দেখে নেবেন। ভুল আমারও হইতে পারে, ভুল থাকার কিছু নেই, তারপরেও তো দেখে নিন। আর বাংলাদেশে যে কোনো জায়গায় চেক করেন, এই বিষয়ে আমার কোনো টেনশন নাই, মাথা ব্যথাও নাই। আপনারা চেক করে লয়ে যান যে কোনো জায়গাতে, ওই এক্সপার্ট জায়গা থেকে। যাক, কাজের কথায় চলে আসি। আস্কিন প্রাইসে কত আসবে না? আস্কিন প্রাইস 2016 মডেল, 2017 রেজিস্ট্রেশন, আস্কিন প্রাইস 5 সিরিজ কত হবে? আস্কিন প্রাইস 75 লাখ টাকা, আস্কিন প্রাইস 75 লাখ টাকা। তবে হ্যাঁ, কমবে, অবশ্যই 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 কমবে, কিছুটা, ততটা না। আপনারা আসুন, দেখুন, যাচাই করুন। আমি সত্য না মিথ্যা সেটা আপনার কাছে, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করান, এই বিষয়ে আমাদের কোনো টেনশন নাই, মাথা ব্যথাও নাই। আমার কথার উপরে গাড়ি কিনতে হবে না, আপনি চেক করে যেভাবে ভালো মনে আপনি ওইভাবে নিয়ে যান, সেই বিষয়ে আমাদের কোনো টেনশন নাই এবং মাথা ব্যথা নাই। যাক, দামের ব্যাপারে তো বললাম। আমার ইয়াং যুবক ভাই বন্ধুরা, ছোট্ট বন্ধুরা যারা আছে, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, শোনো,
দুনিয়াতে বাপ মা দিয়া দুনিয়া দেখছি। আমার মা অসুস্থ, তোমরা সবাই দোয়া করবা। আমার মা আমার জানের টুকরা, কলজার টুকরা, আমার জানের সব। তো বাপ মাকে আমরা সবাই ভালোবাসি, বাপ মাকে সবাই রেসপেক্ট করি, বাপ মার দিকে সবাই যত্ন নিও। বাপ মা আমাদের আদর্শ, বাপ মা আমাদের ভালোবাসা। কথা কি বুঝছো? বাপ মা আমাদের আদর্শ, বাপ মা আমাদের ভালোবাসা। তবে বাবা মার দিকে অবশ্যই যত্ন নিবা, সেটাই সবচেয়ে বড় কথা। সবাই ভালো থেকো, আল্লাহ যেন সবাইকে সহি সালামত রাখে। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।